অনেক দিন পর আবার ফিরে এলাম আপনাদের কাছে একটা নতুন গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু ব্যক্তিগত কারণের দরুন বহুদিন কোনো নতুন ভিডিও দেওয়া হয়নি। তা যাই হোক, যেমন আপনারা দেখছিলেন আমরা বেড়াচ্ছিলাম মালয়েশিয়া, আর শেষ পর্বে আপনারা দেখেছিলেন আমরা এসে পৌঁছেছি মালয়েশিয়ার পেনাং শহর। আজকের গল্পে মূলত থাকছে পেনাং শহরের বিভিন্ন দ্রষ্টব্য স্থান, যার মধ্যে অন্যতম পেনাং হিল এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানকার ফানিকুলার রেলওয়ে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। Good morning. Have a cup of coffee. Cheers. গুড মর্নিং আর ওয়েলকাম ব্যাক আপনাদের সবাইকে। আজকে 22শে ডিসেম্বর 2025, এখন বাজে সকাল 8:30টার মতন, আর আমরা রয়েছি পেনাং জর্জ টাউন। যেমন কালকে দেখেছেন আপনারা, আমরা রাতে এসে পৌঁছেছি এখানে, আর এখন সকালবেলায় বেশ রোদ রয়েছে। সকাল থেকে উঠে দেখছি বেশ রোদ, একটু গরমও আছে। কুয়ালালামপুরে এতটা গরম ছিল না, আসলে সমুদ্রের পাড়ে বলে হয়তো হিউমিডিটিটা বেশি। আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে পেনাং হিল, যেটা খুব ফেমাস অ্যাট্রাকশন এখানকার। আর অবশ্যই যে স্ট্রিট আর্টগুলো আছে পেনাংয়ে, সেগুলো ইচ্ছে আছে এক্সপ্লোর করার। তো আগে যাব পেনাং হিল, কারণ কি আমাদের টিকিট একটা বুক করা আছে অনলাইনে, আমি কেটে রেখেছি। ওখানে একটা ফানিকুলার রেলওয়ে আছে, যেটা ইনক্লাইন্ড এরকমভাবে ওঠে, একটা ছোট্ট ট্রেন, খুব আস্তে আস্তে ওঠে কিন্তু খুব সিনিক, একদম হিল টপ অবধি ওঠে ট্রেনটা ওইভাবে। আর ওখানে একটা দি হ্যাবিটেট বলে একটা পার্ক টাইপের রয়েছে, তো সেটাও ঘোরার ইচ্ছে আছে। দেখা যাক, বেরোই আগে ঘর থেকে, ব্রেকফাস্ট করে। রিদ্ধি তো এখনো ঘুমাচ্ছে। ও দাদা, দাদা উঠবেন না? দাদা উঠুন উঠুন উঠুন। ফাইনালি রিদ্ধিকে ঘুম থেকে তুলে ভেতো বাঙালির মতো অল্প ভাত দিয়ে ব্রেকফাস্ট সেরে একটা গ্র্যাব ক্যাব বুক করে আমরা বেরিয়ে পড়েছিলাম পেনাং হিলের উদ্দেশ্যে। টিকিটটা আমাদের আগে থেকে অনলাইনে কাটা ছিল, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই নামলাম এসে আমরা পেনাং হিল ফানিকুলার রেলওয়ে স্টেশনের সামনে। এই যে এটা হচ্ছে স্টেশন। এবার আমাদের অনলাইন টিকিটটা রিডিম করতে হবে এখান থেকে। অনলাইন টিকিট কাটা রয়েছে, কাউন্টার 5 বা 6-এ বলেছে গিয়ে রিডিম করতে। চলুন টিকিটটা রিডিম করা যাক। টিকিটটা অনলাইনে কাটা থাকলেও রিডিম করতে গিয়ে কাউন্টারে জানতে পারলাম আজকে এখানে শিয়ালদা সাউথের বনগা লোকালের মতো ভিড় রয়েছে। সো মিনিমাম ওয়েটিং টাইম 2 ঘন্টা। অগত্যা কি আর করব, বসে ঘুরে হেঁটে চলে গল্প করে কাটিয়ে দিলাম 2-3 ঘন্টা। অবশেষে 3.5 ঘন্টা পর ডাক পড়লো আমাদের টিকিট। তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে ছোট বড় সব পায়ে হাঁটতে হাঁটতে আমরা গিয়ে চেপে বসলাম ফানিকুলার রেলওয়েতে, আর ট্রেন দিল ছুট। আমরা পৌঁছে গেলাম টপ স্টেশনে। কি ভিউটা দেখুন শুধু এখান থেকে, গোটা পেনাং শহরটা অনেকটা সেই দানাংকে যেরকম দেখা যাচ্ছিল বানা হিলস থেকে, গোল্ডেন হ্যান্ড ব্রিজ থেকে, ওরকম। এখানে স্কাইওয়াক আছে একটা, দাঁড়ান যাই আগে। এখান থেকে ভিউটা দেখুন একবার, একটা দানাঙ্গের মতো ভিউটা না, হাইটটা একটু কম। বানা হিলসে যেটা গেছিলাম আমরা, আরও মানে পুরো দানাং শহরটা পরিষ্কার দেখা যাচ্ছিলো, ছোট দেখা যাচ্ছিলো আরও। এটা পুরোটা দেখা যাচ্ছে না মোট কথা, কিন্তু তাও মানে ভিউটা বেশ ভালো। আর একটু হাইট হলে ভালো হতো, গরমটা কম লাগতো একটু হাইটটা হলে। 2-3 ঘন্টা নিচে বসে বসে আমাদের পেয়েছিল চূড়ান্ত খিদে, তাই পেনাং হিলের টপ স্টেশনে পৌঁছে আমরা সন্ধান শুরু করলাম খাবারের। খাবারের সন্ধান করতে গিয়ে দেখলাম এক অভিনব উদ্যোগ। এটা কি আছে? এটা আমরা খাবার অর্ডার করেছি, সেখান থেকে দিয়েছে। সিস্টেমটা খুব ভালো। এটা ওরা দিয়েছে, এটাতে কিছুক্ষণ পরই যখন খাবার রেডি হয়ে যাবে, এটাতে বিপ বিপ করে আওয়াজ করে, ভাইব্রেট করে সাথে, তখন এটা নিয়ে গিয়ে ওখানে দিলে খাবারটা দিয়ে দেয়। স্টল নাম্বার লেখা আছে না এটাতে? কোন স্টল থেকে অর্ডার? স্টল, হ্যাঁ 12 নম্বর স্টল লেখা আছে, আর ব্লুটুথে চলে বোধহয়।
নাসি গোরেং রাইস দিয়েছিলাম আমরা। নাসি গোরেং আয়াম। নাসি গোরেং আয়াম। এই বাঁদর বাঁদর এদিকে আয়। হ্যাঁ গুড। কেমন খেতে ম্যাঙ্গো সানডে? ভালো খেতে। এই ডিসেম্বর মাসে একটা আম খেতে পাওয়াটা এটা একটা ভাগ্যের ব্যাপার। দারুণ লেগেছে খেতে। স্টিকি রাইসটা হয়নি আমার। দেখি আমি একটু খাই দাও। তুমিও খাবে? একটু আম দলে ভেঙে দাও। দলে দলে যোগদান করো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার শুরু হলো হাঁটা। হাঁটতে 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 এমন অবস্থা হলো ঋদ্ধি শেষকালে ছেড়ে দেওয়া কেঁদেবাজির মতন অবস্থা। অবশ্য আপনারা চাইলে গল্ফ কার্টও ভাড়া করতে পারেন পেনাং হিলে ঘোরার জন্য। হাঁটতে হাঁটতে আমি হাঁপিয়ে গেছি, ঋদ্ধিকে আর কি বলবো। তাও বেচারা আসছে, দেখুন পেছনে মার সাথে আস্তে আস্তে আসছে। আর উঠবো না, গরম লাগছে প্রচণ্ড। একটা ভিউ পয়েন্ট আছে, আর এমনিও অনেক দেরিও হয়ে গেছে, আমাদের অন্য কোথাও জায়গায় যাওয়া হবে না, 4:40 বেজে গেছে। তো শহরটা অসাধারণ লাগছে এখান থেকে। ওই দেখুন, কালকে আমরা সেই পেনাং ব্রিজ দিয়ে এলাম, ওই দেখা যাচ্ছে পেনাং ব্রিজ, ওই দেখুন পেনাং ব্রিজ দেখা যাচ্ছে। আমরা ওই সাইডে নেমেছিলাম বাটার বোটতে, বাটার বোট স্টেশন থেকে, ওটা হচ্ছে বন্দর, পেনাং বন্দর। ওই সাইড থেকে আমরা এই ব্রিজটা ক্রস করে এসছি এটা পেনাং আইল্যান্ডে। সূর্যটার আলোটা পড়েছে বলে অসাধারণ লাগছে দেখতে। অনেকক্ষণ ধরে হাঁটার পর অবশেষে আমরা রিয়েলাইজ করলাম যে বিকাল 4:30 বেজে গেছে, আর আমাদের আর কোথাও ঘোরা হয়নি গোটা পেনাং শহরে। অগত্যা তাড়াতাড়ি পা চালিয়ে আমরা আবার এসে চেপে বসলাম নিচের আমার ট্রেনে। আর ঠিক 10 মিনিটের মধ্যে ট্রেন আমাদের পৌঁছে দিল লোয়ার স্টেশনে। বাবা, ধরে প্রাণ এলো পুরো, খুব দরকার ছিল এটা। নিচে নেমে একটু লেবু জল দিয়ে গলা ভিজিয়েই আমরা আবার রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, দি টপ, যেটা পেনাংয়ের সবথেকে বড় ইনডোর অ্যামিউজমেন্ট পার্ক। সময়ের অভাবে আর্মেনিয়ান স্ট্রিট বা ক্ল্যান জেটি কিছুই আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি। দি টপের 65 এবং 68 তলায় রয়েছে একটি স্কাই ব্রিজ এবং স্কাই ওয়াক। অনলাইনে তার টিকিট আমরা আগে থেকেই কেটে রেখেছিলাম। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম আপনাদের সকলের সুবিধার জন্য। দেখুন ঋদ্ধির ভয়টা দেখুন শুধু একবার, প্রথমে খুব জুতো টুতো খুললো তাড়াতাড়ি করে আসবে বলে, এখন ভয়টা দেখুন শুধু একবার। কী হয়েছে দেখ নিচে তাকা, কিচ্ছু হয় নিচে তাকা, তাকার নিচে, এতে আমি দেখছি তো বোকা, দেখ নিচে তাকা, নিচে তাকা, দেখ গাড়ি যাচ্ছে কত ছোটো ছোটো, দেখ দেখেছিস। আর দুষ্টুমি করবি, আর দুষ্টুমি করবি তাহলে আমি রেখে দিয়ে চলে যাবো এখানে। আপনাদের দেখাই নিচটা, দাঁড়ান, মমিতা তো এলো না ভার্টিগোর জন্য, 2 ভার্টিগো রুগী, দেখুন নিচটা দেখুন। গাড়িগুলো দেখতে পাচ্ছেন, 65 তলার উপরে দাঁড়িয়ে আছি। এই বাইরে একটা স্কাই ব্রিজ আছে, এটা বন্ধ হয়ে গেছে এখন, এটা 6টার মধ্যে আসতে হতো, তাহলে এটা হাঁটা যায় বাইরে দিয়ে, ওটা একটা চেনের মতন আটকে দেয়, এই বাইরেটা দিয়ে আপনি হাঁটতে পারবেন, পুরো বিল্ডিংটাকে রিভলভ করতে পারবেন। দেখুন এই যে এইটা এখন বন্ধ হয়ে গেছে, 6টার মধ্যে আসতে হতো। এই একজন একটু সাহস করে আসছে আবার, আয় আয় আমার হাত ধর, কাম কাম কাম, কেন আয় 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 আয়। দেখুন দেখুন সাহস হয়েছে একটু একটু ছেলের, মায়ের সাহস হচ্ছে না এখনো। দেখুন নিচটা একবার এবার। অসাধারণ অভিজ্ঞতা হলো এটা। মমিতা আর ঋদ্ধি তো গেল না, আমি একাই হাঁটলাম, ছবি তুললাম। এবার যাবো আমরা রেইনবো স্কাই ওয়াকটা, ওটা আরও 3টে ফ্লোর উপরে, 68 ফ্লোরে। কোন দিক দিয়ে যাবো সেটাই হচ্ছে কথা, লিফটটা দেখি কোন দিকে। আবার সানসেটটা হচ্ছে এখন, মানে গোল্ডেন আওয়ার একদম পুরো, এত সুন্দর লাগছে আলোটার জন্য পেছনটা।
আমাদের আর্মেনিয়ান স্ট্রিটটা আর যাওয়া হলো না। আর্মেনিয়ান স্ট্রিটটাতে গেলে খুব সুন্দর ছবি তোলা যেত এই লাইটটাতে। Going up. ওকে, থ্যাংক ইউ। Doors are closing. 68 ফ্লোরে কি চাপবে তুমি স্কাইওয়াকে? তাহলে যাচ্ছ কেন? 3টে ফ্লোর অলমোস্ট চলে এসেছি, এই চলে এসেছি 68 ফ্লোর। এটা অ্যাকচুয়ালি রুফটপ রেস্টুরেন্টও আছে একটা। বাবা রে কি সাজিয়েছে দেখুন ক্রিসমাসের জন্য। অসম্ভব হাওয়া দিচ্ছে। আমার তো চুল নেই, উঠছে না, তাই জন্য অমিতার চুলগুলো দেখে বুঝতে পারছি। অসম্ভব জোরে হাওয়া দিচ্ছে, খুব স্বাভাবিক সেটাই। 68 ফ্লোরে পুরো পেনাং দেখা যাচ্ছে এখান থেকে। তারপর আর কি, অমিতা রিভ দিতে এখানেও গেল না। আমি একাই স্কাইওয়াকে হেঁটে ঘুরে বেশ কিছু ছবি টবি তুলে কিছুক্ষণ পর নেমে এলাম নিচে। তারপর লাগোয়া একটা গ্রসারি থেকে কিছু জিনিসপত্র কিনে আমরা ফিরে এলাম আমাদের হোমস্টেতে। পেনাংয়ের পর্ব এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।